আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে কেবিন ক্রুর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই আমাদের কমেন্টে জানিয়েছেন কবে আবার হবে এই কেবিন ক্রুর সার্কুলার। ইউএস বাংলা এয়ারলাইন্স আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলোর সমাধান নিয়ে হাজির হয়েছে। ইউএস বাংলা এয়ারলাইন্স তাদের কেবিন ক্রু পদে একদম বিনা অভিজ্ঞতায় অনলাইনে আবেদনের মাধ্যমে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি ভিডিও শেষে অনলাইনে আবেদন সহ এই অনলাইনে আবেদন করতে আপনার প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো লাগবে, ছবি কী কী লাগবে, কোন কোন তথ্য লাগবে এবং কোন কোন যোগ্যতাগুলো থাকলে আপনি আবেদন করতে পারবেন এই কেবিন ক্রু পদে, সবকিছু নিয়ে আলোচনা করব। আশা করি সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। পরবর্তীতে এরকম সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে সরাসরি আপনারা কেবিন ক্রুর ইউএস বাংলা এয়ারলাইন্সের নিজস্ব ওয়েবসাইটে আসবেন। আমি সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা আসতে পারবেন। এখানে ইউএস বাংলা এয়ারলাইন্সের ওয়েবসাইটে এসে কেরিয়ার নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কেবিন ক্রুর পদে যে সার্কুলারটি প্রকাশ করেছে। এখানে পাশে অ্যাপ্লাই নাও একটি বাটন আছে, এখানে ক্লিক করলে আপনাদের সামনে পুরো সার্কুলারটি চলে আসবে। এরকম একটি সার্কুলার চলে আসবে আপনাদের সামনে কেবিন ক্রুর। এখানে যে যোগ্যতাগুলো বলা আছে, একজন কেবিন ক্রু হওয়ার জন্য আপনাকে অবশ্যই ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে। কিছুদিন আগে এটা এইচএসসি পাস ছিল, কিন্তু বর্তমানে এটাকে ব্যাচেলর ডিগ্রি বা স্নাতক পাস করেছে। যে কোনো বিষয়ে আপনি স্নাতক পাস করলে আবেদন করতে পারবেন। এবং বয়স বলা হয়েছে সর্বোচ্চ 32, এর বেশি হলে হবে না। এবং এর ক্ষেত্রে 32-এর বেশি হলেও আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে পূর্বে কোনো কেবিন ক্রু হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং হাইটের কথা বলা আছে, খুবই গুরুত্বপূর্ণ এটি। ফিমেল যারা মহিলা আছেন তাদের হতে হবে 5 ফিট 3 ইঞ্চি কমপক্ষে, এবং পুরুষ যারা আছেন তারা 5 ফুট 8 ইঞ্চি হতে হবে। 5 ফুট 8 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। ওয়েট বলা আছে আপনার শরীরের আপনার লম্বা এবং স্বাস্থ্যের উপর ডিপেন্ড করে আপনার এই ওয়েটটি তারা নির্ধারণ করবে। এবং ল্যাঙ্গুয়েজ স্কিল বলা আছে বাংলা এবং ইংলিশে কথা বলা এবং লেখার মতো যোগ্যতা আপনার অবশ্যই থাকতে হবে। এবং চোখের দৃষ্টিশক্তি এখানে বলা আছে 6/6 হতে হবে। সুইমিং সাঁতার জানা, অবশ্যই আপনাকে সাঁতার জানতে হবে। যদি কেউ সাঁতার না জেনে থাকেন অবশ্যই সাঁতারটা শিখে নেবেন। তবে আবেদন করার সময় এখানে অবশ্যই সুইমিং ইয়েস দিতে হবে। ফিজিক্যাল কন্ডিশন আপনাকে অবশ্যই স্ট্রং হতে হবে, শক্তিশালী হতে হবে। কোনো ট্যাটু বা কোনো মার্কস আপনার শরীরে যদি থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না, ট্যাটু রাখা যাবে না। এবং আরও বলা আছে আপনাকে অধূমপায়ী হতে হবে, ধূমপান যারা করেন তারা আবেদন করতে পারবেন না। এবং আপনাকে উত্তরা মডেল টাউনের আশেপাশে থাকতে হবে। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টসে বলা আছে তাদের টিমের সঙ্গে আপনাকে কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে, এবং যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে, এবং 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কোনো বোয়িং অথবা -8 এবং এটিআর ফ্লাইটে কাজ করার অভিজ্ঞতা যারা আছে তাদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। জব ডিসক্রিপশন, আপনার যে কাজগুলো হবে, একজন কেবিন ক্রু কোন কাজগুলো করে থাকে সেগুলো এখানে তারা উল্লেখ করে দিয়েছেন। এখানে ফ্লাইট চালু হওয়ার আগে একটা অ্যাটেন্ডিং প্রি ফ্লাইটের একটা ব্রিফিং থাকে, সেখানে আপনাকে অংশগ্রহণ করতে হবে। এবং যে প্যাসেঞ্জার্সগুলো আছে এই ফ্লাইটে, সেই প্যাসেঞ্জার্স সবাইকে সুন্দরভাবে এবং নরমভাবে তাদের ওয়েলকাম জানাতে হবে। এবং প্রতি প্যাসেঞ্জারের ইমার্জেন্সি যে কিটগুলো আছে বা আপনার বিমানের যে ইমার্জেন্সি ইকুইপমেন্টগুলো থাকবে সেগুলো সবগুলোই টেক আপ করতে হবে। এবং আরও বলা আছে যে হ্যান্ড লাগেজ থাকবে যাত্রীদের, সেই যাত্রীদের হ্যান্ড লাগেজগুলো আপনাকে সুন্দরভাবে রাখতে হবে। এবং প্রতিটি প্যাসেঞ্জারের সিট বেল্ট ঠিকভাবে লাগানো হয়েছে কিনা সেগুলো আপনাকে তদারকি করতে হবে, দেখাশোনা করতে হবে। এবং প্যাসেঞ্জারদের যে খাবারের ট্রে থাকবে সেটি সার্ভ করতে হবে এবং কালেক্ট করতে হবে। এগুলো হচ্ছে আপনার মেজর কাজ, এগুলো আপনাকে অবশ্যই করতে হবে। এবং ফার্স্ট এইড কিট যেগুলো আছে সেগুলোর সুন্দরভাবে বিন্যাস রাখতে হবে এবং সেগুলো সবসময় প্রস্তুত রাখতে হবে। এগুলো হচ্ছে একজন কেবিন ক্রুর মেজর কাজ। এরপর আমরা দেখব বেনিফিট। এখান থেকে আপনারা যারা চূড়ান্তভাবে নির্বাচিত হবেন তারা বেতন পাবেন এখানে 60,000 টাকা। 60,000 টাকা বেতন পাবেন। অ্যাপ্লাই ইনস্ট্রাকশন, এখন আমরা দেখব আবেদন করতে কি কি দরকার হবে। এখানে বলা আছে আবেদন করতে হবে ইউএস বাংলা এয়ারলাইন্সের নিজস্ব ওয়েবসাইট থেকে। তাদের নিজস্ব যে ফর্ম আছে সেই ফর্মের প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনাকে আবেদন সাবমিট করতে হবে। এখানে আপনার প্রয়োজন হবে 1 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং 1 কপি 3R ছবি। 3R বলতে বোঝাচ্ছে একটি বড় ছবি, যেই ছবিতে আপনার
ফ্রন্টাল সাইড এবং সামন পিছন সবটাই ভালোভাবে দেখা যাবে আপনার বডিটা। সেই রকম করে একটি 3R ভালো ছবি তুলতে হবে। এটি আপনারা কোনো কম্পিউটার দোকান থেকে ভালোভাবে তুলে নিতে পারবেন। নেওয়ার পরে আপনার এনআইডি কার্ড অথবা পাসপোর্ট থাকতে হবে এবং আবেদন করতে হবে 22 ডিসেম্বর 2021 তারিখের মধ্যে। এটি হচ্ছে আবেদনের লাস্ট ডেট, 22 ডিসেম্বর 2021। আমরা দেখে দেবো কিভাবে আবেদন করতে হবে। এগুলো হচ্ছে আপনাদের যোগ্যতা এবং প্রয়োজনীয় তথ্য। এখন আমরা আবেদন করব। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের আবেদনের যে ফর্মটি সেটি চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি চলে এসেছে। এখানে আপনার প্রথমে পার্সোনাল ইনফরমেশন, আপনার নিজস্ব তথ্য দিতে হবে। প্রথমে আপনার ফুল নেম, এখানে যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে লাল স্টার চিহ্ন, সেগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। প্রথমে আপনার নেম, তারপর আপনার ফাদার্স নেম, মাদার্স নেম, তারপর জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর আপনার উচ্চতা কত ফিট এবং ইঞ্চি সেটি এখানে উল্লেখ করে দিতে হবে। ওয়েট, আপনার ওয়েট কত কেজি কিলোগ্রামে এখানে উল্লেখ করে দিতে হবে। তারপর এজ, আপনার বয়স কত, প্রথমে ইয়ার তারপর মান্থ এখানে দিতে হবে। তারপর ক্যান ইউ সুইম, তুমি কি সাঁতার কাটতে পারো, এখানে অবশ্যই আপনাকে ইয়েস দিতে হবে। আপনার কোনোভাবেই নো দেবেন না, অবশ্যই ইয়েস দেবেন। মেরিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত এখানে দিতে হবে। ডেট অফ বার্থ, কবে জন্মগ্রহণ করেছেন সেটি এটি দেবেন। এনআইডি কার্ড অথবা পাসপোর্ট নাম্বার, যাদের পাসপোর্ট নেই তারা এনআইডি দিয়ে করতে পারবেন, যাদের পাসপোর্ট আছে তারা তো পাসপোর্ট দিয়ে পারবেনই। এবং এখানে প্রথমে এখানে দেখতে পাচ্ছেন তিনটি আপনাকে এখানে ছবি অ্যাটাচ করতে হবে। এখানে প্রথমে বলা আছে পাসপোর্ট সাইজের ছবি, পিপি সাইজ, পাসপোর্ট সাইজের ছবি প্রথমে এখানে ব্রাউজ করে এখানে ছবিটি অ্যাটাচ করবেন। তারপরে এখানে মাপ দেওয়া আছে, অবশ্যই 100 কিলোবাইট হতে হবে। এর বেশি বা কম হলে কিন্তু, এর বেশি হলে কিন্তু এখানে নেবে না, ছবিটা নেবে না। সো আপনারা অবশ্যই 100 কিলোবাইটের মধ্যে এই ছবিটি নেবেন পাসপোর্টের পিপি সাইজ, যেটা পাসপোর্ট সাইজের। তারপর ছিল দ্বিতীয়টা, এখানে হবে আপনার 3R ছবি। এখানে 3R ছবি, যে ছবিটা ফ্রন্টাল ছবি বা আপনার ফুল বডি যেটাতে দেখা যাবে, সেই ছবিটা অবশ্যই সর্বোচ্চ 300 কেবির মধ্যে হতে হবে। 300 কেবির বেশি হলে ছবিটি এখানে অ্যাটাচ নেবে না। আপনারা ভালোভাবে ছবির মাপগুলো করে নেবেন, নিয়ে এখানে অ্যাটাচ করে দেবেন। দেওয়ার পর তার সবশেষে এনআইডি কার্ড অথবা পাসপোর্ট, যে নাম্বারটি আপনার দেওয়া আছে উপরে এখানে দেবেন। সেই এনআইডি অথবা পাসপোর্টের যে একটা ছবি, স্ক্যান করা ছবি এখানে আপনাকে অ্যাটাচ করে দিতে হবে। এটিও সর্বোচ্চ 300 কেবির মধ্যে হতে হবে। অবশ্যই সবগুলো ছবি জেপিজি ফরম্যাটে হতে হবে। 300 কেবির মধ্যে হয়ে এখানে ব্রাউজ করে দেবেন। দেওয়ার পর আপনার এক্সপিরিয়েন্স ইনফরমেশন, যদি আপনি কোথাও কাজ করে থাকেন সেক্ষেত্রে কোম্পানির নাম, কতদিন কাজ করেছেন, ডিউরেশন এবং পজিশন, কোন পদে কাজ করেছেন এগুলো এখানে দিয়ে দেবেন। যদি এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রে এগুলোতে এখানে দেওয়ার প্রয়োজন নেই। ট্রেনিং, আপনার যদি কোনো ট্রেনিং ইনস্টিটিউট থেকে ট্রেনিং নিয়ে থাকেন সেক্ষেত্রে প্রথমে ট্রেনিংয়ের নেম, তারপর হচ্ছে ট্রেনিং ইনস্টিটিউট এবং ডিউরেশন, কতদিনের ট্রেনিং ছিল সেটা দিয়ে দেবেন। যদি না থাকে দেওয়ার প্রয়োজন নেই। তারপর কন্ট্যাক্ট ইনফরমেশন, আপনার সঙ্গে যোগাযোগ করার যে একটা তথ্য বা যেগুলো দিতে হবে, প্রথমেই কন্ট্যাক্ট নাম্বার, আপনার মোবাইল নাম্বার দেবেন, তারপর ইমেল অ্যাড্রেস দেবেন একটা, অবশ্যই দিতে হবে এগুলো। এবং প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, এই ঘরে প্রেজেন্ট, এই ঘরে পার্মানেন্ট দিয়ে দেবেন। তারপর আপনার একাডেমিক ইনফরমেশন, শিক্ষাগত যোগ্যতা, এখানে প্রথমে এসএসসি, তারপর এইচএসসি, তারপর অনার্স, এই তিনটে গ্রুপ আপনারা দিয়ে দেবেন। অবশ্যই স্নাতক পাস পর্যন্ত হতে হবে। সো প্রথমে এসএসসি, তারপর এইচএসসি, তারপর অনার্স, তারপর এখানে সাবজেক্ট মেজর গ্রুপ কি ছিল, পাসিং ইয়ার কত সালে পাস করেছেন, রেজাল্ট কি ছিল, ইনস্টিটিউটের নাম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার সব কাজ শেষ। সবশেষে আপনি অ্যাপ্লাই নাও ক্লিক করে আবেদনটি সাবমিট করবেন। এখানে সব কিছু দেওয়ার পরে এখানে এই যে এটি অন্য একটি কালার ধারণ করবে, তাহলে আপনার এখানে অ্যাপ্লাই নাও ক্লিক করে আপনার আবেদনটি সাবমিট করতে পারবেন। এবং ছবির ব্যাপারে আপনারা যদি ছবি মনে হয় যে কেমন ছবি হবে, 3R ছবিগুলো কেমন করে দিতে হবে, সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ওয়েবসাইটে বা কোনো সার্চ ইঞ্জিনে সার্চ করে ছবিগুলো দেখে নিতে পারেন। তবে আমি সাজেস্ট করব মেয়ের যারা আছেন, যারা মেয়ে প্রার্থী আছেন তারা অবশ্যই সুন্দরভাবে শাড়ি পরে দিতে পারেন, অথবা শাড়ির উপরে একটি ব্লেজার পরতে পারেন। আর পুরুষরা অবশ্যই ফর্মাল ড্রেসে অবশ্যই দিতে হবে ব্লেজার, এবং একটা ফর্মাল ড্রেসে দিয়ে আপনাকে অবশ্যই ছবি দিতে হবে। এরপরও যদি আপনাদের ছবির কোনো সিম্বল লাগে সেক্ষেত্রে কমেন্টে জানিয়ে দেবেন, আমি আরেকটি ভিডিওতে ছবিগুলো দেখিয়ে দেবো। তো আশা করি সকলেই পুরো সার্কুলার সম্পর্কে ভালোভাবে বুঝতে পারছেন। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।